চলুন আজকে জানি কাশি প্রতিরোধের ৫টি সহজ উপায়। প্রথম, দিনে অন্তত ৮ গ্লাস জল পান করুন। ২ নম্বর, ধুলো ধোয়া এড়িয়ে চলুন, মাস্ক ব্যবহার করুন। ৩ নম্বর, ধূমপান ও পরোক্ষ ধূমপান থেকে সম্পূর্ণ বিরত থাকুন। ৪ নম্বর, ঘরে পর্যাপ্ত বাতাস চলাচল রাখুন এবং প্রতিদিন ৩০ মিনিট ব্যায়াম করুন। এবং ৫ নম্বর, পর্যাপ্ত ঘুম নিন, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ধন্যবাদ, ডক্টর সুদীপ বণিক চৌধুরীর পক্ষ থেকে।